হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি মহিন্দ্রা 295 ডিআই সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই ভিডিও পুরো দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা সঠিক ইনফরমেশন মিস করে যাবে, পরে সমস্যা হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুবই ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুবই ভালো কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 60 থেকে 70% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতেও রাবার আছে 50 থেকে 60% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর আছে, টলির পক্ষে খুবই উপযুক্ত ট্র্যাক্টর হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির সাথে টলি আছে, দেখতেই পাচ্ছ টলিটিও পুরো নতুনের মতো আছে বন্ধুরা, নতুন রং করা হয়েছে বন্ধুরা, খুবই ভালো টলি আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার সমস্ত কিছু আপ টু ডেট আছে, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট আছে, তাই লোন হয়ে যাবে এবং নাম ট্রান্সফারও হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে ইঞ্জিন এবং টলি মিলে দাম আছে 3,80,000 টাকা। তবে কথা বলবেন, কথা বললে কম বেশি হবে বন্ধুরা। তবে বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি লোনে নাও সেক্ষেত্রে মাত্র 1,30,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে এবং বাকি টাকাটা লোন হয়ে যাবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।